আজকে আমি ডিম পোলাও করেছি আর সাথে এখানে আমি চিকেন অ্যাড করেছি। তো আমি পোলাওটা করার জন্য ফার্স্ট এখানে ডিমটা দিয়ে তারপরে গিয়ে কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে ভালো করে ঘুটে তারপরে গিয়ে আমি ভাতটা দিয়ে তারপরে আর কি আবার পেঁয়াজ দিয়েছি। আপনার পেঁয়াজ বেরেস্তাও দিতে পারেন, অ্যাড করতে পারেন। তারপরে আমি এখানে চিকেন দিয়ে দিয়েছি। আগে রান্না করে মশলা দিয়ে চিকেনটাকে রান্না করে এটা আর দুপুরবেলা রান্না করা ছিল, তো এটা আমি সাথে অ্যাড করে দিয়েছি। বাস আমার সকালবেলা নাস্তা তৈরি হয়ে গেল, স্পেশাল চিকেন অ্যান্ড ডিম বিরিয়ানি। সো এই সকাল সকাল নাস্তাটা আপনাদের কাছে কেমন লাগলো?